নিশিকান্তের স্বপ্নের ডায়েরির সভ্যবৃন্দকে জানাই নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন বা ভালো থাকবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের সবার নতুন বছরটা ভালোভাবে কাটুক, আপনারা নতুন বছরটাকে ভালোভাবে উদযাপন করুন। আমার নিজের লেখা যে কবিতাটি আজ আপনাদের সামনে তুলে ধরব তার নাম নববর্ষ। শুনুন কবিতাটি। রাত পোহালো, ফর্সা হলো, আকাশ বাতাস জানিয়ে দিল, ঝুলি ভরা আশীর্বাদ নিয়ে নববর্ষ আজই এলো। নববর্ষ তোমায় বরণ করি মালা চন্দন দিয়ে, তুমি ধরাধামে আর এনো না মহামারণ করোনা ব্যাধি নিয়ে। আর শুনতে চাই না কোলশূন্য মায়ের করুণার্তনাদ, বিশ্ববাসীকে করো তুমি দীর্ঘ জীবনের আশীর্বাদ। ফুলে ফলে পাতা পল্লবে সেজেছ তুমি নতুন সাজে, তোমাকে বরণ করতে আমরাও সেজেছি রঙিন সাজে। বৈশাখ তুমি এলেও কাটিনি এখনো বসন্তের লেশ, ওগো বসুন্ধরা তোমার এত রূপ এত গুণ হবে না কোনো দিন শেষ। তুমি সবুজ শ্যামলিময় মন ভোলানো রূপসী বৈশাখ, মা বোনেরা চারিদিকে বরণ করছে বাজিয়ে বাজিয়ে শাক। বর্ষবরণ মানেই তোমাকে ভালোবাসার ইঙ্গিত, তোমাকে নিয়ে রূপ বর্ণনা করে গেছেন কত পণ্ডিত। নববর্ষ তোমার এত রূপ এত শোভা এত হাসি গান, তোমাকে ভালোবেসে যাব দেহে থাকে যতদিন প্রাণ। নববর্ষ তোমাকে শত শতবার করি আহ্বান, ঊর্ধ্বে বিজয় কেতন উড়িয়ে গাহিব তোমার জয়গান। তুমি প্রতি বছর এসো বৈচিত্র্যময় নব নব রূপ ধরে, তোমাকে আমরা আনন্দ চিত্তে নেব বরণ করে, আনন্দ চিত্তে নেব বরণ করে। ধন্যবাদ। অন্তে আপনাদের একটু অনুরোধ করছি, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক ও শেয়ার করবেন। নমস্কার।